ফুড ট্যুর শুরু করতেছি এই ঘুগনি চাট দিয়ে, যেটা সহজ করে বললে আমাদের ঢাকার চটপটি। তবে এইখানকার চটপটি বা ঘুগনি চাটে কিন্তু ডিম দেয় না। এখানে প্রথম একটা কুলফি দিছে, তার উপর দিয়েছে ফালুদা। তো এখন খেয়ে দেখি। এলাচ আর পেস্তা বাদামের খুবই স্ট্রং একটা ফ্লেভার আসতেছে এবং এর মধ্যে বেশ ভালো পরিমাণের চিকেন আর ভেজিটেবল দিয়েছে। এই দেখেন, চিকেন আর ভেজ একদম লোডেড এই মশলা কর্ন দিয়ে, যার দাম হচ্ছে 30 রুপি। খুবই ট্যাঙ্গি একটা ফ্লেভার আর চাট মশলার ফ্লেভারটা খুবই স্ট্রং। আমি এখন আছি কলকাতা নিউ মার্কেট, আর আমাদের বাংলাদেশি ট্যুরিস্টদের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে এই নিউ মার্কেট এরিয়া। আর এই নিউ মার্কেটে রয়েছে অনেক ধরনের খাবার, আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো নিউ মার্কেটে কিছু জনপ্রিয় এবং মজাদার খাবার। আমি নিউ মার্কেটে ফুড ট্যুর শুরু করতেছি এই ঘুগনি চাট দিয়ে, যেটা সহজ করে বললে আমাদের ঢাকার চটপটি। এটার দাম হচ্ছে 20 রুপি। তবে এইখানকার চটপটি বা ঘুগনি চাটে কিন্তু ডিম দেয় না। তো এখন খেয়ে দেখি এই ঘুগনি চাট বা চটপটির স্বাদটা কিরকম। বিসমিল্লাহ। ডাবলিগুলো একটু শক্ত, তাই মুখে লাগে, তবে স্বাদটা কিন্তু বেশ ভালো। প্রচুর পরিমাণে পেঁয়াজ, টমেটো, মরিচ, চাট মশলা সব কিছুর কম্বিনেশনে খেতে কিন্তু বেশ লাগতেছে। এই দেখেন, আলু, ডাবলি, টমেটো, পেঁয়াজ, মরিচ, আর উপরে অল্প টক দিছে। তো আপনারা নিউ মার্কেটে আসলে এই চটপটি বা ঘুগনি চাটটা খেয়ে দেখতে পারেন। চটপটির পর এখন ট্রাই করব পেস্তা কুলফি ফালুদা। দাম হচ্ছে 40 রুপি। এখানে প্রথম একটা কুলফি দিছে, তার উপর দিয়েছে ফালুদা। তো এখন খেয়ে দেখি। এলাচ আর পেস্তা বাদামের খুবই স্ট্রং একটা ফ্লেভার আসতেছে, আর গরমে ফালুদা খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো আমি এখন একটু কুলফিটা খেয়ে দেখি। কুলফিতে মিষ্টির পরিমাণ একদম পারফেক্ট, আর 40 রুপিতে পরিমাণ কিন্তু ঠিকঠাকই বলা চলে। এখন আমি খাবো পানিপুরি। আমি নিয়ে নিয়েছি পানিপুরি। দেখেন, এটা হচ্ছে সাইজটা বেশ বড় একটা সাইজ। আমাদের ঢাকায় যে আমরা ফুচকা খাই তার চেয়ে অনেক বড়। আর এটা একদম ছোট একটা ওয়ান টাইম বাটিতে দেয়। এটা হচ্ছে আপনারা একটা একটা করে ওরা দিবে, একটা একটা করে খাবেন, আবার দিবে, আবার খাবেন, এভাবে। 20 টাকা টোটাল, 20 রুপিতে টোটাল 5 পিস দেয়। আর আমি বানানোর সময় দেখেছিলাম ভিতরে হচ্ছে গিয়ে আলু, ডাবলি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো জাস্ট মিক্স করে ভিতরে টক দিয়ে দেয়। তো আমি এখন খেয়ে দেখি। আমাদের ঢাকার যে আমরা ফুচকা খাই ওইটার সাথে এটার বেসিক একটা ডিফারেন্স হচ্ছে গিয়ে টক। টকটা অনেক লাইট আর অনেক চাট মশলা, লবণ ইউজ করা। এটা হচ্ছে টকও পাওয়া যায়, আবার মিষ্টি পানি বলে বা মিষ্টি জলও বলে, ওটাও পাওয়া যায়। বেশ ভালো খেতে লাগলো পানিপুরিটা। তো আমি এখন একটা মিষ্টি জল দিয়ে খেয়ে দেখি। মিষ্টি জল দিয়ে নিয়ে এসেছি, এটা খেয়ে দেখি। এটা আমাদের টকের মতো ঘন না, একদম পাতলা। চিনির সিরাপ যেরকম হয়, জাস্ট চিনির সিরাপের সাথে কিছু মশলা ব্যবহার করছে। মিষ্টি টক দিয়ে আপনারা কেউ ট্রাই করবেন না, আমার কাছে আগেরটাই বেশি ভালো লাগছে। পানিপুরির পরে এখন আমি খাবো হচ্ছে এই দই বড়া। এটার দাম হচ্ছে গিয়ে 50 রুপি। এখানে দুটো বড়া দিল, আর হচ্ছে গিয়ে দই, আর উপরে হালকা চানাচুর আর কিছু চাট মশলা দিয়ে দিয়েছে উপরে, দেখা যাচ্ছে। তো এখন খেয়ে দেখি। খুবই সফট, একবারেই কেটে ফেললাম। দইটা খুবই পাতলা আর একদম ঠান্ডা, খেতে বেশ মজা লাগতেছে। আর উপরে হচ্ছে হালকা একটু লবণ বা চাট মশলা দেওয়া, সেজন্য একটা টেস্ট, একটা মানে একটা ডিফারেন্ট একটা টেস্ট জেনারেট হলো মুখে। আর বড়াটা অনেক নরম। তো আমি এখন বড়া, দই আর একটু চানাচুর দিয়ে খাই।
মজা, খুবই টেস্টি, স্পেশালি দইটা। আপনারা নিউ মার্কেট আসলে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর 50 রুপিতে 2 পিস বড়া আর এত মজার দই, ভ্যালু ফর মানি। থ্যাংক ইউ। এখন আমি ট্রাই করব এই চিকেন ভেজ স্যান্ডউইচ। দাম হচ্ছে 120 রুপি এবং এর মধ্যে বেশ ভালো পরিমাণের চিকেন আর ভেজিটেবল দিয়েছে। এই দেখেন, আর খুব সুন্দরভাবে টোস্ট করছে। তখন খেয়ে দেখি, বিসমিল্লাহ। চিকেন আর ভেজ একদম লোডেড। তো এখন সাথেই সস আর চাটনি দেখিয়ে দেখি। চাটনির সাথে আরো বেশি ভালো লাগতেছে। 120 রুপিতে একদম ভ্যালু ফর মানি। এই দেখেন, চিকেন, আলু, টমেটো, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম একদম লোডেড। এই একটা স্যান্ডউইচ খেলে আপনার সন্ধ্যার নাস্তা একদম কমপ্লিট। থ্যাংক ইউ। তো আমার নিউ মার্কেট ফুড ট্যুর শেষ করব এই মাসালা কর্ন দিয়ে, যার দাম হচ্ছে 30 রুপি। তো এখন খেয়ে দেখি। খুবই ট্যাঙ্গি একটা ফ্লেভার, আর চাট মশলার ফ্লেভারটা খুবই স্ট্রং, আর খেতে কিন্তু বেশ মজা। আর 30 রুপিতে কিন্তু বেশ ভালো পরিমাণে দেয়। তো এই ছিল আমার নিউ মার্কেট ফুড ট্যুর। তো আপনি যদি কলকাতা নিউ মার্কেটে আসেন, এই খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি শপিং করতে আসেন তাহলে অবশ্যই মনে রাখবেন যে রবিবার নিউ মার্কেট বন্ধ থাকে।